শুভ সন্ধ্যা। ছান্দসীর আমন্ত্রণে স্বপ্নছন্দেমের আজকের নিবেদন রবীন্দ্রনাথ, মৃত্যুঞ্জয়ী, তুমি ও আমি। এ এক দ্রোহকাল, দাঁড়িয়ে আছি খাদের দ্বারে। পাশের বন্ধু মনে হয় অনেক দূর, হাত বাড়িয়ে নাগাল পায় না প্রাণের। জীবনের উত্তাপ খুঁজি কবিগুরুর আশ্রয়ে, তার জীবনবোধ প্রাণিত করে বেঁচে ওঠায়। আজকের নিবেদনে আশ্রয় নিয়েছি কবিগুরুর লেখনী আর বুদ্ধদেব বসু, সুকান্ত ভট্টাচার্যের সৃষ্টিতে। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আর এক যুগসন্ধির কবি লিখলেন, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো জঞ্জাল। শতবর্ষে অতিক্রমেও পেরেছি কি জঞ্জাল সরাতে? কিন্তু আমরা যে মৃত্যুকে জয় করেছি, মৃত্যু ভয়হীন যাপন আমাদের। শেষ বজ্রপাত, নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি। তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো তুমি, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও। আমি মৃত্যু চেয়ে বড়, এই কথা বলে যাব আমি চলে। I am asking death, I am bigger than death. আজকের এই উপদ্রুত সময়ে সভ্যতার নাগিনীরা ফেলিছে নিঃশ্বাস। সম্মিলিতভাবে আমাদের এর প্রতিকার করতে হবে। মানবতাকে উদ্ধত সঙ্গিনের হাত থেকে রক্ষা করাই ছিল তার জীবনের মূল লক্ষ্য। সত্য যাপনের কবি, তোমাকে প্রণাম। তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে, অর্পণ করেছ নিজে প্রত্যেকের পরে, দিয়েছ শাসন ভার হে রাজাধিরাজ। সে গুরু সম্মান তব, সে দুরহ কাজ, নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে, তব কার্যে যেন নাহি ডরি কভু কারে। ক্ষমা করো ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে। যেন রসনায় মম সত্য বাক্য ঝলি ওঠে, খড়গ সম তোমার ইঙ্গিতে। যেন রাখি তব মান তোমার বিচারাসনে, লয়ে নিজ স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তিনি বলে গেছেন, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। তিনি বলে গেছেন যে মানব আমি, সেই মানব তুমি। তাই তো রক্তে মোর লিপ্ত আছে শান্তির অক্ষয় বাণী। তোমারই স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে। হে বন্ধু, হে প্রিয়তম, সভ্যতার শ্মশান সজ্জায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায়। প্রাণলক্ষ্মী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে। মৃত্যুবাহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস হাঁকে। আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থরো থরো উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ। প্রাণ রুদ্ধ গান স্তব্ধ, ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে। এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা,
এ নরক সহিতে কি পারিতাম? হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র, অন্তরে লোভিছে তব বাণী। তাই তো মানি না ভয়, জীবনের জয় হবে জানি। এই তাপিত সময় ক্রমাগত পাশবিক শক্তির সঙ্গে অসম যুদ্ধে আমরা, কিন্তু তবু জীবনের সৌন্দর্য ফুটে ওঠে কবিগুরুর যাপনে। কবিগুরুর দৃপ্ত সৃষ্টি প্রত্যেকক্ষণে কালিমা ধৌত করে দিনগত পাপক্ষয়ের। মৃত্যুহীন অমর মানুষ তাই বেঁচে ওঠে প্রতিক্ষণ। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন, তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। তবুও নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়। আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়। আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে। আমার বিস্ময়ে জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। তাই আজ আমারও বিশ্বাস শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে। নমস্কার। ধন্যবাদ।